আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি রিমোট ছাড়া হেলিকপ্টার, বাচ্চাদের হেলিকপ্টার। এটাকে সেন্সর হেলিকপ্টার, ইনফ্রারেড সেন্সর হেলিকপ্টারও বলে থাকে। বাচ্চাদেরকে এটা দিলে বাচ্চারা কিন্তু মজার সহিত খেলা করবে। এটা খেলনা হেলিকপ্টার। আপনারা দেখতে পাচ্ছেন খুব স্পিডে কিন্তু এটা ঘুরতেছে। আর এটাকে যদি আপনি ছেড়ে দিই লেজটা, তাহলে কিন্তু এটা উড়ে যাবে। এই যে দেখুন উড়ে যাচ্ছে। আমি ছেড়ে দিলে, এই যে দেখুন, ছেড়ে দিলেই উড়ে চলে যাবে। এই যে দেখুন, এটাকে ধরে রাখাই মুশকিল। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা ধরে রাখছি। তো এটা ফাঁকা জায়গাতে আপনি উড়াবেন, বা বাচ্চাদেরকে বলে দিবেন বাচ্চারা ফাঁকা জায়গাতে উড়াবে, অথবা রুমের মধ্যেও এটা উড়ানো যাবে। তো এখানে অন অফ বাটন আছে নিচের দিকে একটা ছোট্ট বাটন আছে। এই বাটনটা আপনি অন করলেই কিন্তু এই হেলিকপ্টারটা কয়েক সেকেন্ড পরে পাখা ঘুরতে শুরু করবে, এবং এটা চার্জ দিয়ে চলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাটা কেবল দেওয়া আছে। এটার সাথে আপনি ডাটা কেবল পাবেন। এই ডাটা কেবল দিয়ে আপনি চার্জ দিয়ে এটাকে চালাতে হবে। এই হেলিকপ্টারটি রিমোট ছাড়াই চলে। রিমোট এটাতে দরকার নাই, রিমোট আলাগুলো আলাদা। এটা রিমোট ছাড়াই হাতের স্পর্শে এটা চলে। তো যখনই উড়বে, উপরের দিকে উড়বে, নিচের দিকে নামতে শুরু করবে, হাতটা সামনে দিবেন, আবার উপরে উঠে যাবে। প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাচ্চাদের হেলিকপ্টার। ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং ভিডিওর ডেসক্রিপশনে প্রোডাক্টের প্রাইস দিয়ে দিব। আপনি মেসেঞ্জারেও আমাদেরকে এই প্রোডাক্টটিকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। যদি কোনো সমস্যা থাকে, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।